জীবনরা আনন্দে জয় দ্বৈত চন্দ্র জয় জয় গৌর ভক্ত বৃন্দ জয় সনাতন ভক্ত রঘুনাথ শ্রী জি গোপাল ভট্ট দাসু রঘুনাথ এই ओम नमो भगवते वासुदेवाय भगवते वासुदेवाय गिरिराज उवाच कथित वंश विस्तर भवत समसुचाय रामांचय वंश श्री गुरुदेव महावाक्य मने রেখে একমাত্র লালাকে একমাত্র মূল্য পরিবার লোক তবে বলিতে হয় পরিবার লোক নাই পরিবার লোক নাই তখন আস্বাদন করা নিত্য পাঠে পাঠান চৈতন্য হয় গুরু পিতা বলে জীবে জয় জগৎবন্ধু হই আমরা প্রভু শ্রীচরণে প্রার্থনা করি প্রভু তুমি মঙ্গলময় টাঙ্গালের ঠাকুর টাঙ্গাল বেশে ভবে এসেছ ধরাতে সকলার মঙ্গল কামনা তাই তোমার শ্রীপাদ করতে জানাই অনন্ত পরিসীমা হে প্রভু তুমি অনাদির আদি তোমার জন্মষ্ট বিশ্বহরে স্বরের স্বপ্ন দেখে ভগবানকে ডেকে ডেকে বললেন হে ভগবান তুমি যেন আমাকে হেম রূপ দর্শন করাইলে আমি তো তোমার কাছে চাই নাই এই হেম রূপ দর্শন করিবার লাগে তুমি যেন এই হেম রূপ দেখাইলে ঘরের দিন ভোরবেলা যখন ভোর মাত্র দিকে ভূতনাথ ভ্রমণে গেছেন সহস্রায় এবং তার সহধর্মী গঙ্গায় থেকে গঙ্গায় নেমে প্রভুর কাছে প্রার্থনা করছেন হে প্রভু তুমি অনন্ত অসীম তোমার করুণা বোঝাবর ভার তাই তোমার চরণে কোটি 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 নমস্কার এই বলে সূর্যদেবের দিকে তাকিয়ে যখন প্রণাম করেছে এই সময়ে দেখেন যে সেই সহধর্মিনী একটি তুলসী পত্র পূজনে ভেসে আসতেছে প্রতিবার প্রণাম করি হে তুলসী তোমার তাই প্রণাম করতে করতে যখন সূর্যের আরাধনা করতে করতে যখন তখন ওই তুলসী পত্রটি তার পক্ষে এসে লেগে গেছে রাত্রে যে স্বপ্ন দেখেছে সেই স্বপ্নেই তার প্রকট হইল এই গঙ্গা নদী গঙ্গা তাই গঙ্গার পরে যখন বাড়িতে অবগম স্নান করে যখন বাড়িতে রওনা করেছে তখন বাড়িতে গিয়ে দেখেছে রেখে দেয় আমার ঘরে কে এই আলো জ্বালিয়া দিল ভালো করে ডাকতো না বলছে ওরে জগা জগা রে জগা তুই ওখানে কি করে কিছু না বলে আসতে পারে জগৎবন্ধু সুন্দর পাশ থেকে তাই প্রভু সুন্দর বলছেন আমি কাঙ্কালের ঠাকুর কাঙ্কাল বেশে ঘুরি দাঁড়ে দাঁড়ে হরিনাম আস্বাদন করাবার করে এই হরিনাম আস্বাদন হরিনাম সকলার জীবে দেবার জন্য ধরেছেন এই ধরাতে প্রভু সুন্দর আরো বলছেন ঠিক তোমরা এই কলিযুগে উদ্ধার হওয়ার জন্য একটি মন্ত্র আছে সেই মন্ত্র হইল হরিনাম তোমরা হরিনাম করো হরিনাম ভিন্ন গতি নাই অন্য কোনো গতি নাই হরিনাম একমাত্র মূল মন্ত্র হরিনাম আজ প্রভু সুন্দর কি করছেন সকলকে হরিনাম করতে বলছেন তোমরা হরিনাম
বলছে তোমরা আমায় স্মরণ করো আর নাই করো নিত্য চিরকাল।